ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে কাশির সিরাপ পরিচয় করিয়ে দিব। 3টা কাশির সিরাপ, ভুলবল আর কেউ সিরাপ খাবেন না, সঠিক নিয়মে সিরাপ খাবেন। ভালো 3টি টপ 10 কোম্পানির, যেগুলো খুবই কার্যকরী ওষুধ, কাশির জন্য অত্যন্ত উপকার করে। তো বন্ধুরা, শুরুতে আজকে বলে দিই যে আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, যারা কাশতে কাশতে একেবারে অসহ্য হয়ে যান, তাদের জন্য খুবই ভালো সিরাপ টুস্পেলের নির্দেশনা হলো দ্রুত কার্যকরী নিরাময়ে বুককে স্লেহা এবং কাশি গলা ব্যথার খুব ভালো কাজ করে। যারা নাকি আপনারা চিন্তা করেন যে কাশি কমাবেন বা গলা ব্যথা বুকে স্লেহা পরিষ্কার রাখবেন, তাদের জন্য বন্ধুরা টুস্পেল সিরাপ বন্ধুরা খুবই উপকারী এবং বিক্সিমুল কোম্পানির নাম করে একটা কোম্পানি। তো বন্ধুরা, ব্যবহার করবেন কিভাবে, সেটা হলো 2 চামচ করে দিনে 3 বার অথবা 6 ঘন্টা পর পর 2 চামচ করে দিনে 4 বার। এই হলো টুস্পেল সিরাপের নিয়ম। খাবারের নিয়মটা সঠিক নিয়মে খেলে কাশ অবশ্যই ভালো হবে এবং ভরা পেটে খেতে হবে। বন্ধুরা, এটা ব্যবহার করার কতগুলো নিয়ম হলো, যেমন 12 বছরের নিচে এটা ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো শিশুদের এবং 12 বছরের নিচে যারা আছেন তাদেরকে এটা দেওয়া যাবে না। এবং বন্ধুরা, যাদের হাঁপানি, কিডনি, মুগি, হার্টের সমস্যা আছে, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। 2টা সিরাপ ব্যবহার করেও কাশি ভালো হলো না, তো পরে কি করা যায়? বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কাশি ভালো করবেন কিভাবে। তো বন্ধুরা, এখন আরেকটা সিরাপ দেখছেন, সেটা হলো তুস্কা প্লাস। সেটা স্কোর কোম্পানির। হার্ট, কিডনি, লিভার, মুখগুলির সমস্যা যাদের আছে, তাদের জন্য এই সিরাপটি সম্পূর্ণ নিষেধ। সিরাপটি খাওয়ানোর নিয়ম 2 চামচ করে দিনে 3 বার অথবা 6 ঘন্টা পর পর 2 চামচ করে দিনে 4 বার। বন্ধুরা, এটা কিন্তু ভালো একটা কোম্পানি, স্কোর কোম্পানির তুস্কা প্লাস, সবাই চিনেন, কিন্তু ভুল বলার কারণে এটা ভালো কাজ করে না। যেমন স্লেহা আলগা ও পরিষ্কার করে, কফ উপমর্শ করে, যাদের কফ, বুকে জমট বাঁধা আছে, তাদের জন্য খুবই কার্যকরী একটা সিরাপ। অনেকেই জানে না। ওদের নির্দেশনা হলো প্রোমিথিলিন হাইড্রোজেন এবং ফেনাডাইফেডিন। সিরাপ অ্যালার্জিজনিত বা সাধারণ সর্দিযুক্ত নাক বন্ধ সহ শ্বাসতন্ত্রের সাময়িক উপশমের জন্য নির্দেশিত। যাদের নাক বন্ধ হয়ে থাকে এবং কাশতে অ্যালার্জিজনিত কাশি, তাদের জন্য এটা ভালো কাজ করবে। আর যেসব রোগীদের খাওয়ানো নিষিদ্ধ, গর্ভবতী ও শ্বাসকষ্ট রোগীদের, কিডনি সমস্যা, লিভারের সমস্যা, অ্যাজমা আক্রান্ত এবং হার্টের সমস্যা, তাদের ডাক্তার ছাড়া ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ওষুধটি ব্যবহারের নিয়ম হলো 1 চামচ করে দিনে 3 বার অথবা 6 ঘন্টা পর পর 1 চামচ করে 4 বার। এটা হলো ফেনারগুন প্লাস, সানাফিয়া কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু খুবই ভালো, কিন্তু এই কোম্পানির সিরাপটাও চমৎকার কাজ করে। এই সিরাপগুলো খুবই ভালো, কিন্তু চিকিৎসক ছাড়া এগুলো নিজে ডাক্তারি করে গ্রহণ করা মরণকে ডেকে নিয়ে আসে এক সমান। আপনার তাৎক্ষণিক এটার পার্শ্বক্রিয়া বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে বোঝা যায় এটা কতটা ক্ষতিকর। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম, যারা 3টা সিরাপ খেলেন, কাশি ভালো হলো না, তাদের জন্য বন্ধুরা, কাশি থাকে যদি 2-3 সপ্তাহের বেশি কাশি থাকে, তাহলে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন। ডাক্তারের পরামর্শ নিলে তারা অ্যান্টিবায়োটিক দেবে, কাশি ভালো অ্যান্টিবায়োটিক আছে। অ্যান্টিবায়োটিক যদি ভালো না হয়, তাহলে কফ পরীক্ষা করানো হবে বা আপনাকে সঠিক গাইডলাইন ডাক্তারই দিয়ে দিবে। কারণ কাশি তেমন কিছুই না। আবার যদি কাশিকে অবহেলা করেন, তাহলে হতে পারে বড় ধরনের সমস্যা, যেমন অ্যাজমা বা শ্বাসকষ্ট বা হাঁপানি, ব্রঙ্কোলাস্টিক সমস্যাগুলো হয়, যকৃতের সমস্যাগুলো হয়। তাই বন্ধুরা, আপনারা এই সিরাপগুলো আজকে জানলেন সঠিক নিয়মে কীভাবে খাবেন। আর সঠিকভাবে কাশ ভালো করার জন্য আপনারা কিন্তু আজকে এই ভিডিওটি দেখলেন। বন্ধুরা, আরেকটা কথা, রেজিস্টার্ড চিকিৎসার পরামর্শ অনুযায়ী শিশুদের লাগানো বাইরে রাখুন। 30 সেলসিয়াসের তাপমাত্রার নিচে রাখার চেষ্টা করবেন। আলো থেকে সুরক্ষিত, অনুগ্রহপূর্বক ভিতর নির্দেশগুলো দেখে পরে তারপর আপনারা এগুলা খাবেন। বন্ধুরা, সবচেয়ে বড় কথা, বদলে মোটকাটাও ভালোভাবে লাগিয়ে নেবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।